আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এটা হচ্ছে একটা ওয়ালটন 28 ইঞ্চি এলইডি টিভি। এটার সমস্যা টোটাল পাওয়ার নাই, যার কারণে এটা এখানে নিয়ে আসা হয়েছিল। এটার স্ট্যান্ড বাই মোডও না, বাট টোটাল এ টু জেড টোটাল কোনো পাওয়ার নাই। রেড লাইট জ্বলে না বা কোনো কিছুতেই কাজ করে না। টোটাল এক পর্যায়ে নো পাওয়ার অবস্থাতেই ছিল। প্রথমে একটা ক্যাপাসিটার খারাপ পাওয়ার কারণে সেটা চেঞ্জ করে দিলাম। দেওয়ার পরে সেটার কোনো সমাধান নাই। আসলে ইচ্ছা করলে এটারে কেলিবোর্ড দিয়ে রান করা যেত, বাট ওইটা আমি করি নাই। আমি একটু সময় নিলাম যে আসলে মূল সমস্যাটা কোথা থেকে হলো, কী কারণে হলো সেটা দেখার জন্য সময় নিয়ে কাজ করলাম। আসলে অনেকটা সময় লেগে গেছে কাজটা করতে। চেষ্টা করছি যে অরিজিনালভাবে কাজটি করার জন্য। বাইপাস কোনো কাজ করার ইচ্ছা ছিল না, তার জন্য অনেকটা সময় লেগে গেছে। চেষ্টা করছি যে আসলে বোর্ডটি অরিজিনালভাবেই রাখার জন্য। যখন বাইপাস করব তখন আমার কেলি ব্যবহার করতে হবে। আর কেলি ব্যবহার করা আসলে আমি পছন্দ করি না। যতটা সময় লাগুক না কেন, আমি নিজের মতন করে অরিজিনাল করে কাজ করার চেষ্টা করি। তার জন্য একটু সময় লেগে যায়। আসলে কেলি লাগালে সঙ্গে সঙ্গে সমাধান হয়ে যায়, বাট সবসময় কেলিতে কাজ হবে এরকম কোনো কিছু না। তাই সবসময়ের জন্য চেষ্টা করি যে কেলি না লাগিয়ে অরিজিনালভাবে কাজ করা যায় কি না। এর জন্য আমি প্রত্যেকটা এলইডি টিভির মাদারবোর্ডে আমি জমা করে রাখি, যেগুলো আমি বাইরে ফেলাইও না, কোনো কিছু করিও না। যাক, আলহামদুলিল্লাহ কাজ সাকসেস হয়ে গেছে। সব কিছুই কমপ্লিট। যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।